এখানে যা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্মৃতিসৌধের সামনের অংশ। এখানে বাগান করা হয়েছে। বাগানটা দেখতে সুন্দর, কিন্তু আমি আপনাদেরকে স্মৃতিসৌধ দেখানোর জন্য ভিডিওটি বানিয়েছি, তাই আমি আপনাদেরকে স্মৃতিসৌধের দিকে নিয়ে যাচ্ছি। মূলত ওইটি হচ্ছে স্মৃতিসৌধ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, আমাদের বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ। মূলত এটিকেই আমরা পার্লামেন্ট বলে থাকি। এটি আমাদের জাতীয় স্মৃতিসৌধ। এটা হচ্ছে স্মৃতিসৌধের সামনের লেক। লেকটি দেখতে খুবই সুন্দর। এখানে পদ্ম ফুলের গাছ লাগানো আছে। দেখতে দেখতেই স্মৃতিসৌধের অনেকটাই কাছে চলে আসলাম আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। এটা হচ্ছে স্মৃতিসৌধের সামনের আরো একটি বাগান, যেটা আমি আপনাদেরকে এখন ঘুরে দেখাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনারা উপভোগ করছেন। যদি উপভোগ করে থাকেন তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। দেখতেই পাচ্ছেন এখানে মানুষ বিভিন্ন ফল নিয়ে বসে আছে। দেখতে দেখতে চলে আসলাম ভিডিওর শেষের দিকে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।
যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনি পান। বিদায়।